Dear student of standard 8, welcome back to my economics class. Hope you are fine and fit. Today I will start a new chapter, that is chapter 13. Our chapter's name is Bangladesh and various regional and international associate organizations. Here you can see the different countries of the world. So at present there are 195 countries in the world, and they are situated in different parts of the world. They are independent countries, but in the present world no country can run alone without the help of others. They have to depend on one another for economically, socially, culturally, and even politically. They are to cooperate with one another for national development as well as global peace. Now, let's have an example. As a developing country, Bangladesh has many problems in the fields of food, health, education, etc. The government of Bangladesh alone cannot solve this problem. So, the country has to depend on other nations and organizations. Similarly, other nations in the world have their own problems. To solve these problems and to build up a peaceful world, many regional and international organizations are formed in the world with everyone's cooperation. The regional organizations are working for the countries of a particular region. Some of them are SAARC, ASEAN, European Union, African Union, etc. On the other hand, some organizations are working for international community, and they are the United Nations Non-Alliance Movement or NAM, OIC, UNESCO, UNICEF, FAO, UNFPA, NATO, UNDP, WHO, etc. Now, in this chapter, I will explain only these, the international organizations. So at first, lesson 1. What is the picture or logo? Is this? This is the logo of UNICEF. The full form of UNICEF is United Nations International Children's Emergency Fund. UNICEF is a special organization of the UN. It serves the children of different countries of the world, particularly the developing countries of the world. It works with a view to develop maternal and children health, nutrition, and prevention of diseases, primary health care, primary education, and sanitation, and women development. UNICEF works in more than 190 countries. UNICEF was established in 1946 with a view to providing relief to the children affected during the Second World War. After 1950, it works for the welfare and development of the children of the least developed and developing countries of the world. The headquarters of the UNICEF is situated in Newark of the USA. UNICEF won Nobel Prize for Peace in 1965. UNICEF established its office in Dhaka in 1951, but it started working regularly for the development of women and children from 1977. Now, lesson 2, that is another international organization, that is UNESCO. The full form of UNESCO is United Nations Educational, Scientific and Cultural Organizations. This is a social organization of the UN. It stands
for the United Nations Educational, Scientific and Cultural Organizations. It is responsible for the educational, scientific and cultural activities of the UN. It was established in 1946. Its head office is in Paris, the capital city of France. Presently, 195 countries are its member. This is the head office of the UNESCO. The main objectives of UNESCO are to ensure peace and security for the world through increasing cooperation in the fields of education, science, culture, and communication. UNESCO has been working with a view to arising respect for justice, rules of law, and human rights. UNESCO works mainly in four areas: education, science, culture, and communications. Bangladesh joined UNESCO on 27th October 1972. The government of Bangladesh formed the UNESCO Commission in 1973. This organization helps UNESCO to implement their activities in Bangladesh. UNESCO has significant roles in eliminating illiteracy. The organization has special interest in adult education, science education, communication development, and preserving cultural heritage. 21st February, our Language Matter Day, has been acknowledged as International Mother Language Day, owing to the support of the UNESCO. Besides, UNESCO has extended their help to preserve heritages of the Sundarbans and others, as well as such as the 60 Dome Mosque, that means Shah Gombuz Masjid in Baghrat, and Paharpur Buddho Bihar in Nauga. Here I have given some picture. This is Paharpur Buddho Bihar. This is Shah Gombuz Masjid, and this is the picture of Sundarban. So, dear student, you will memorize UNESCO and UNICEF, the objectives, the UNESCO and UNICEF, okay? So, up to this, thank you everyone. World Heritage Sites, অর্থাৎ বিশ্ব ঐতিহ্যবাহী স্থানসমূহ। বিশ্ব ঐতিহ্যবাহী স্থানসমূহ সম্পর্কে শুনেননি এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। বাংলাদেশেও তিনটি স্থান আছে যা ইউনেস্কো কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত। স্থানগুলো সম্পর্কে আমরা আজকের এই ভিডিওতে জানার চেষ্টা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, আমাদের চ্যানেলের ভিডিওগুলি যদি আপনার কাছে এতটুকুও কোনো ভালো লাগা কাজ করে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দেবেন। ফর মোর নলেজ, মোর লার্নিং, মোর স্মার্টনেস। নাম্বার ওয়ান, ষাট গম্বুজ মসজিদ। ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের বাগেরহাট জেলার দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি প্রাচীন মসজিদ। মসজিদটির গায়ে কোনো শিলালিপি নেই, তাই এটি নির্মাণ করেছিলেন কে বা কারা এবং কোন সময় সে সম্পর্কে সঠিক কোনো তথ্য পাওয়া যায় না। তবে মসজিদটির স্থাপনাশৈলী দেখলে এটি যে খানজাহান আলী নির্মাণ করেছিলেন সে সম্পর্কে কোনো সন্দেহ থাকে না। ধারণা করা হয় তিনি 1500 শতাব্দীতে এটি নির্মাণ করেন। এ মসজিদটি বহু বছর ধরে ও বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল। পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। এটি বাংলাদেশের তিনটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের একটির মধ্যে অবস্থিত। এ মসজিদটি বাগেরহাট জেলায় অবস্থিত বলে বাগেরহাট শহরটিকেই বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেওয়া হয়েছে। 1983 খ্রিস্টাব্দে ইউনেস্কো এই সম্মান প্রদান করে। মসজিদটি উত্তর দক্ষিণে বাইরের দিকে প্রায় 160 ফুট ও ভিতরের দিকে প্রায় 143 ফুট লম্বা এবং পূর্ব পশ্চিমে বাইরের দিকে প্রায় 104 ফুট ও ভিতরের দিকে প্রায় 88 ফুট চওড়া। দেয়ালগুলো প্রায় 8.5 ফুট পুরু। নামে ষাট গম্বুজ মনে হলেও আপনাদের মনে হতেই পারে এখানে 60টি গম্বুজ অবস্থিত, কিন্তু আসলে ষাট গম্বুজ মসজিদে গম্বুজের সংখ্যা মোট 81টি। 7 লাইনে 11টি করে মোট 77টি এবং 4 কোণায় 4টি, মোট 81টি। কালের বিবর্তনে লোকমুখে ষাট গম্বুজ বলতে বলতে ষাট গম্বুজ মসজিদের নাম করা হয় ষাট গম্বুজ হিসেবে। ইতিহাসের সুলতান নাসিরউদ্দিন মোহাম্মদ শাহের আমলে খানজাহান বৈঠক করার জন্য একটি দরবার হল গড়ে তোলেন।
তা পরবর্তীতে ষাট গম্বুজ মসজিদ হয়। এ মসজিদটি বহু বছর ধরে ও বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল। পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। তুঘলকি ও জৌনপুরী নির্মাণ শৈলী এতে সুস্পষ্ট। মসজিদটির পূর্ব দেয়ালে 11টি বিরাট আকৃতির খিলানযুক্ত দরজা আছে। মাঝের দরজাটি অন্যদের থেকে একটু বড়। উত্তর ও দক্ষিণ দেয়ালে আছে 60টি করে দরজা। মসজিদের 4টি কোণে 4টি মিনার আছে। এগুলো নকশা গোলাকার এবং উপরের দিকে সরু হয়ে গেছে। এদের কার্নিশের কাছে বলয়াকার ব্যান্ড ও চূড়ায় গোলাকার গম্বুজ আছে। মিনারগুলোর উচ্চতা ছাদের কার্নিশের থেকে বেশি। সামনে দুটি মিনারে পেঁচানো সিঁড়ি আছে। এখান থেকে আজান দেওয়ার ব্যবস্থা ছিল। এদের একটির নাম রওশন কোঠা, অপরটির নাম আন্ধার কোঠা। মসজিদটির ভেতরে 60টি স্তম্ভ বা পিলার আছে। এগুলো উত্তর দিক থেকে দক্ষিণে 6টি সারিতে অবস্থিত এবং প্রত্যেক সারিতে 10টি করে স্তম্ভ আছে। প্রতিটি স্তম্ভই পাথর কেটে বানানো। শুধু 5টি স্তম্ভ বাইরে থেকে ইট দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। এই 60টি স্তম্ভ ও চারপাশের দেয়ালের উপর তৈরি করা হয়েছে গম্বুজটি। মসজিদের ভেতরে পশ্চিম দেয়ালে 10টি মেহরাব আছে। মাঝের মেহরাবটি আকারে বড় এবং কারুকার্য মণ্ডিত। এ মেহরাবের দক্ষিণে 5টি ও উত্তরে 4টি মেহরাব আছে। শুধু মাঝের মেহরাবের ঠিক পরের জায়গাটিতে উত্তর পাশে যেখানে একটি মেহরাব থাকার কথা সেখানে আছে একটি ছোট দরজা। কারো কারো মতে খানি জাহান এই মসজিদটিকে নামাজের কাজ ছাড়াও দরবার ঘর হিসেবে ব্যবহার করতেন, আর এই দরজাটি ছিল দরবার ঘরের প্রবেশের পথ। আবার কেউ কেউ বলেন মসজিদটি মাদ্রাসা হিসেবে ব্যবহৃত হতো। ইমাম সাহেবের বসার জায়গা হিসেবে রয়েছে মিম্বার। নাম্বার 2, পাহাড়পুরের বৌদ্ধ বিহার। পাহাড়পুর বৌদ্ধ বিহার বা সোমপুর বিহার বা সোমপুর মহাবিহার বর্তমানে ধ্বংসপ্রাপ্ত একটি প্রাচীন বৌদ্ধ বিহার। পাল বংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপাল দেব 8ম শতকের শেষের দিকে বা 9ম শতকে এই বিহার তৈরি করেছিলেন। 1879 সালে স্যার আলেকজান্ডার কানিংহাম এই বিশাল স্থাপনাটি আবিষ্কার করেন। পাহাড়পুরকে পৃথিবীর সবচেয়ে বড় বৌদ্ধ বিহার বলা যেতে পারে। আয়তনে এর সাথে ভারতের নালন্দা মহাবিহারের তুলনা করা হতে পারে। এটি 300 বছর ধরে বৌদ্ধদের অতি বিখ্যাত ধর্ম শিক্ষাদান কেন্দ্র ছিল। শুধু উপমহাদেশের বিভিন্ন স্থান থেকেই নয়, বরং চীন, তিব্বত, মায়ানমার, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া প্রভৃতি দেশের বৌদ্ধরা এখানে ধর্মজ্ঞান অর্জন করতে আসতেন। খ্রিস্টীয় 10ম শতকে বিহারের আচার্য ছিলেন অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান। 1985 খ্রিস্টাব্দে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের স্বীকৃতি প্রদান করেন। পুনরুবর্ধনের রাজধানী পুনরুনগর বর্তমান মহাস্থানগড় এবং অপর শহর কুটিবর্ষ বর্তমান বানগড়, এর মাঝামাঝি স্থানে অবস্থিত ছিল সোমপুর মহাবিহার। এই ধ্বংসাবশেষটি বর্তমানে বাংলাদেশের বৃহত্তর রাজশাহী অন্তর্গত নওগাঁ জেলার বদলগাছি উপজেলায় পাহাড়পুর নামে অবস্থিত। অপরদিকে জয়পুরহাট জেলার জামালগঞ্জ রেল স্টেশন থেকে এর দূরত্ব পশ্চিম দিকে মাত্র 5 কিলোমিটার। এটি 10 হেক্টর অঞ্চল জুড়ে অবস্থিত। প্রত্নতাত্ত্বিক এই নিদর্শনটির ভূমি পরিকল্পনা চতুর্ভুজ আকৃতির। এটি বাংলাদেশের উত্তরবঙ্গের প্লাবন সমভূমিতে অবস্থিত প্লাইস্টোসিন যুগের বরেন্দ্র নামক অনুচ্চ এলাকার অন্তর্ভুক্ত। মাটিতে লৌহজাত পদার্থের উপস্থিতির কারণে মাটি লালচে। অবশ্য বর্তমানে এই মাটির অধিকাংশ স্থানে পললের নিচে ঢাকা পড়েছে। পার্শ্ববর্তী সমতল ভূমি থেকে প্রায় 30.30 মিটার উঁচুতে অবস্থিত পাহাড় সদৃশ স্থাপনা হিসেবে এটি এখনও টিকে রয়েছে। স্থানীয় লোকজন একে গোপাল চিতার পাহাড় আখ্যায়িত করত। সেই থেকেই এর নাম হয়েছে পাহাড়পুর, যদিও এর প্রকৃত নাম সোমপুর বিহার। 7ম শতাব্দীর মাঝামাঝিতে হিউয়েনসাং পুনরুবর্ধনে আসেন, তবে তার বিস্তারিত বিবরণে সোমপুর বিহার ও মন্দিরের কোনো উল্লেখ নেই। গোপালের পুত্র ধর্মপাল সিংহাসনে আরোহণ করে দীর্ঘকাল রাজত্ব করেন ও রাজ্যকে বাংলা বিহার ছাড়িয়ে পাকিস্তানের উত্তর পশ্চিম সীমান্তে গান্ধার পর্যন্ত বিস্তৃত করেন। সম্রাট ধর্মপাল অনেক নিষ্ঠাবান বৌদ্ধ ছিলেন। তিনি বিক্রমশিলা ও সোমপুর বিহার প্রতিষ্ঠা করেন। অন্যমতে বিখ্যাত তিব্বতীয় ইতিহাস গ্রন্থ পাক সাম জন ঝাং এর লেখক অত্যন্ত সুস্পষ্টভাবে ধর্মপালের পুত্র দেবপাল কর্তৃক সোমপুরে নির্মিত বিশাল বিহার ও সুউচ্চ মন্দিরের উল্লেখ করেন। সোমপুর বিহারের ভিক্ষুরা নালন্দা, বুদ্ধগয়া প্রভৃতি ভারতীয় বিভিন্ন বৌদ্ধ তীর্থস্থানে অর্থ ধন সম্পদ দান করতেন বলে বিভিন্ন লিপিতে উল্লেখ করা আছে, যা 10ম ও 11ম শতাব্দীর সমৃদ্ধশীল অবস্থার ইঙ্গিত বহন করে। এছাড়া 9ম শতাব্দী পর্যন্ত পাল রাজাদের পৃষ্ঠপোষকতায় সোমপুর বিহার ছাড়াও অগ্রপুর, উষ্মপুর, গোটপুর, এতপুর ও জগদ্দল বিহারের উল্লেখ পাওয়া যায়। বিহারের অন্তর্বর্তী স্থানের উন্মুক্ত চত্বরের মধ্যবর্তী স্থানে রয়েছে কেন্দ্রীয় মন্দিরের ধ্বংসাবশেষ। এখন এটি 21 মিটার উঁচু হলেও মূল মন্দিরটি কমপক্ষে 30 মিটার উঁচু ছিল। বিহারের মধ্যবর্তী উন্মুক্ত অঙ্গনে আরো কিছু ইমারতের ধ্বংসাবশেষ পাওয়া যায়। এদের মাঝে বেশ কিছু ইমারতের বৈশিষ্ট্য শনাক্ত করা সম্ভব হয়নি। অঙ্গনের দক্ষিণ পূর্বাংশে ভোজনশালা ও রন্ধনশালা অবস্থিত। এ দুটি স্থাপনার মাঝে 46 মিটার দীর্ঘ ইট বাঁধানো একটি নর্দমা আছে। এর কাছে একটি সারিতে 3টি কূপ আছে। এছাড়াও রয়েছে কিছু নিবেদন স্তূপ, প্রশাসনিক ভবন, কেন্দ্রীয় মন্দিরের প্রতিকৃতি ইত্যাদি। নিবেদন স্তূপগুলোর মাঝে দক্ষিণ পূর্বাংশে অবস্থিত স্তূপটি 16 কোণ বিশিষ্ট নক্ষত্র আকৃতির। অনুচ্চ একটি মঞ্চের মাঝে সংস্থা
স্থাপিত এই স্তূপটির সংলগ্নে আছে একটি পাকা কূপ। অন্যান্য নিবেদন স্তূপগুলো বিক্ষিপ্তভাবে নির্মিত। চত্বরের উত্তর পূর্বাংশের ইমারতগুলো সম্ভবত প্রশাসনিক এবং অন্যান্য কাজে ব্যবহৃত হতো। পাহাড়পুর সংলগ্ন জাদুঘরে সংরক্ষিত আছে কিছু উল্লেখযোগ্য মূর্তি। মূর্তিগুলো হলো বেলে পাথরের চামুণ্ডা মূর্তি, লাল পাথরের দণ্ডায়মান শীতলা মূর্তি, কৃষ্ণ পাথরের বিষ্ণুর খণ্ডাংশ, কৃষ্ণ পাথরের দণ্ডায়মান গণেশ, বেলে পাথরের কৃতি মূর্তি, দুগলহাটির মহারানীর তৈলচিত্র, হরগৌরীর ক্ষতিগ্রস্ত মূর্তি, কৃষ্ণ পাথরের লক্ষ্মীনারায়ণের ভগ্ন মূর্তি, কৃষ্ণ পাথরের উমা মূর্তি, বেলে পাথরের গৌরী মূর্তি, বেলে পাথরের বিষ্ণু মূর্তি, নন্দী মূর্তি, কৃষ্ণ পাথরের বিষ্ণু মূর্তি, সূর্য মূর্তি, কৃষ্ণ পাথরের শিবলিঙ্গ, বেলে পাথরের মনসা মূর্তি। নাম্বার থ্রি, সুন্দরবন। সুন্দরবন হলো বঙ্গোপসাগর উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত একটি প্রশস্ত বনভূমি, যা বিশ্বের প্রাকৃতিক বিস্ময়াবলীর অন্যতম। গঙ্গা, মেঘনা ও ব্রহ্মপুত্র নদীত্রয়ের অববাহিকায় বদ্বীপ এলাকায় অবস্থিত এই অপরূপ বনভূমি বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলা এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দুই জেলা উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে বিস্তৃত। সমুদ্র উপকূলবর্তী নোনা পরিবেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন হিসেবে সুন্দরবন বিশ্বের সর্ববৃহৎ অখণ্ড বনভূমি। 10,000 বর্গ কিলোমিটার জুড়ে গড়ে ওঠা সুন্দরবনের 6,017 বর্গ কিলোমিটার রয়েছে বাংলাদেশে এবং বাকি অংশ রয়েছে ভারতের মধ্যে। সুন্দরবন 6 ডিসেম্বর 1997 খ্রিস্টাব্দে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি দেয়। এর বাংলাদেশ ও ভারতীয় অংশ বস্তুত একই নিরবিচ্ছিন্ন ভূমিখণ্ডের সন্নিহিত অংশ হলেও ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের তালিকায় ভিন্ন ভিন্ন নামে সূচিবদ্ধ করেছে, যথাক্রমে সুন্দরবন ও সুন্দরবন জাতীয় উদ্যান নামে। সুন্দরবনকে জালের মতো জড়িয়ে রয়েছে সামুদ্রিক স্রোতধারা, কাদাচর এবং ম্যানগ্রোভ বনভূমির লবণাক্ততা সহ ক্ষুদ্রায়তন দ্বীপমালা। মোট বনভূমির 31.1% অর্থাৎ 1,874 বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে নদীনালা। মোট বনভূমির 31.1% অর্থাৎ 1,874 বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে নদীনালা, খাঁড়ি, বিল মিলিয়ে জলাকীর্ণ অঞ্চল। বনভূমিটি স্বনামে বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার ছাড়াও নানান ধরনের পাখি, চিত্রা হরিণ, অসংখ্য প্রজাতির প্রাণীর আবাস স্থল হিসেবে পরিচিত। জরিপ মোতাবেক 106 বাঘ ও 1,00,000 থেকে 1,50,000 চিত্রা হরিণ রয়েছে এখন সুন্দরবন এলাকায়। 1992 সালের 21 মে সুন্দরবন রামসার স্থান হিসেবে স্বীকৃতি লাভ করে। সুন্দরবনে প্রতি বছর হাজারো পর্যটক ঘুরতে আসে। দেশ বিদেশের অসংখ্য পর্যটক সুন্দরবনের অপরূপ সৌন্দর্যে মুগ্ধ। বাংলায় সুন্দরবনের আক্ষরিক অর্থ সুন্দর জঙ্গল বা সুন্দর বনভূমি। মূলত সুন্দরী গাছ থেকে সুন্দরবনের নামকরণ করা হয়ে থাকতে পারে, যা সেখানে প্রচুর জন্মায়। অন্যান্য সম্ভাব্য ব্যাখ্যায় এর নামকরণ হয়তো হয়েছে সমুদ্রবন বা চন্দ্রবান্ধে প্রাচীন আদিবাসী থেকে, তবে সাধারণভাবে ধরে নেওয়া হয়েছে যে সুন্দরী গাছ থেকেই এ সুন্দরবনের নামকরণ করা হয়েছে। মুঘল আমলে স্থানীয় এক রাজা পুরো সুন্দরবনের ইজারা নেন। ঐতিহাসিক আইনি পরিবর্তনগুলোই কাঙ্ক্ষিত যেসব মৌলিক পরিবর্তন হয়েছে তার মধ্যে রয়েছে বিশ্বের প্রথম ম্যানগ্রোভ বন হিসেবে স্বীকৃতি পেয়ে বিজ্ঞান ভিত্তিক তত্ত্বাবধানের অধীনে আসা। 1757 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কর্তৃক মুঘল সম্রাট দ্বিতীয় আলমগীরের কাছ থেকে সত্ত্বাধিকার পাওয়ার পরপরই সুন্দরবন এলাকার মানচিত্র তৈরি করা হয়। বনাঞ্চলটি সাংগঠনিক ব্যবস্থার আওতায় আসে 1860 খ্রিস্টাব্দের দিকে ভারতীয় তৎকালীন বাংলা প্রদেশে বন বিভাগ স্থাপনের পর থেকে। এই ছিল বাংলাদেশের ঐতিহ্যবাহী তিনটি স্থান সমূহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিবেন। আর ভিডিওটি এতক্ষণ ধরে কষ্ট করে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।